আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাকির ভাই, শুরুতে দর্শক দূরে আপনার পরিচয়টা। এটা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, গ্রাম অরণখোলা গরুরহাট। এই হইলে আমার হাট, এই হইলে আমাদের খামার, জাকির ডেরি খামার। ভাই আমরা তো আর পুরান লোক না, বুঝেছেন? এই পাশে হাট দেখছেন। আমরা তো এই যে আজকে মেলা বছর তারিখে এই যে নেট বাড়াবার কাল প্রথম শুরুতেই আমরা এই ব্যবসা করি ভাই। এখানে তো বকনা বা প্রেগনেন্ট সবসময় পাওয়া যাবে। জি জি। আজকে দর্শকদের কি দেখাবেন? আজকে আমি 8টা গরু দেখাবো, প্রেগনেন্ট দেখাবো, একটা ফেলাকবি গাবি দেখাবো, 2টা মুন্ডি দেখাবো, একটা মুন্ডি প্রেগনেন্ট আছে 6 মাস, তাও দেখাবো, রেডি বকনাও দেখাবো। আচ্ছা, তো জাকির ভাই চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের বকনা ও প্রেগনেন্টগুলি পরিচয় দেখাই। জি ইনশাল্লাহ। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, বয়সের একটা বকনা দেখছেন। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাকির ভাই, 1 নম্বরে বকনাটা জাতমান বয়সটা? বকনাটা ভাই আর ধরেন 20 দিন বা 25 দিন গেলে চেক হবে, বীজ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। ইন্ডিয়ান একটা বটার ক্রস মুন্ডি, আর অরিজিনাল মুন্ডি কিনা মাথার ঢিপ আছে কিনা, মাথার খোপাটা একটু দর্শককে আমার দেখাই দেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওইগুলো মুখে বের দেন। হ্যাঁ দেখেন গোটা লম্বা কতখানি, উচ্চত কতখানি, যদি আল্লাহ পাক বাঁচাই রাখে না, আমি আশা করি যে 5 লাখের গরু হবে না আলহামদুলিল্লাহ। এটা কি অদাঁত আছে এখনো? অদাঁত, দাঁতলে 100 টাকাও নেব না, কোনো ও যে কোনো ভাই দরদাম করবে 1 টাকাও আমি নেব না। আর যদি কোনো দর্শক ভাই দরদাম করে দেখেন, আর কোনো নাভি কম্বল, গলাটা সেকুন কত, একদম রাজা হাঁসের মতন, মাথাটার খোপাটার দিকে একটু তাকান, দেখলে জানটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভরিয়ে যাচ্ছে। কিন্তু মুখটা কত গোল, মাথাটা ছোট কিনে মুন্ডি দেখেন। আচ্ছা জাকির ভাই, তাহলে 1 নম্বরে বকনার দামটা কেমন রাখছেন? এই 2টা বকনা গরু আমার হাইটের দাম থাকবে, আরও একটা 6 মাসের প্রেগনেন্ট আছে, 2টা গরু হাইটের দাম থাকবে মুন্ডি, সেটা মুন্ডি 1 নম্বরের দাম মুন্ডি, 2 নম্বরের দাম মুন্ডি। যে কোনো দর্শক ভাই আমার সাথে ফোনে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে, যদি কারো ভালো লাগে নেবে, নাইলে আমার কাছে করে থাকবে। দেখলেন 1 নম্বর বকনা, চলুন 2 নম্বর বকনা দেখি। আর আপনারা শুনেছেন 1 নম্বর আর 2 নম্বর 2টা বকনা বাচ্চা জাকির ভাইয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে হবে। ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে, যাতে মানে সর্বাঙ্গে ভালো কিনা আলহামদুলিল্লাহ, কোনো অংশের কোনো খুরিত নেই। কিন্তু আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ ভালোভাবে দেখে শুনে নেবেন। তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা ভাই। এই বাচ্চাটা একটা ইন্ডিয়ান বটার ক্রস মুন্ডি, দেখেন গা বলে 5 মাস শেষ হয়ে 6তে পড়েছে। যে কোনো দর্শক আইসে আলহামদুলিল্লাহ চেক দিবেন, নাহলে কোনো দর্শক ভাই দরদাম করবে, কোনার বাসায় পাঠাই দেবো, আমার চেক দিয়ে টাকা দেবে। এটা বড় সড়ো দেখছেন একটু বকনাটা, এটা তাহলে 6 মাসে পড়ছে প্রেগনেন্ট, 5-6 মাস রানিং। যে কোনো বাংলাদেশের লোক এসে আমার বাসায় থাকবে, চেক দিয়ে দেবে, নাহলে উনি যে কোনো ভাই দরদাম করবে, ওনার বাসায় পাঠাই দেবো, চেক দিয়ে আমার টাকা দেবে। বন্ধুরা, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে প্রেগনেন্ট চেক করে যাচাই বাছাই করে নেবেন। আবার বলছি, সবকিছু নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। জি জি জি। এটা কি দাঁতছে ভাই? না, এটা ওয়াদাত। এটা ওয়াদাত। জি। সামনে থেকে পিছন সাইডটা দেখেন। হ্যাঁ, পিছনে আপনার এই যে পালানের যে রেকটা আছে কি, সেইটা একটু দর্শককে আমার দেখাই দেন। ঠিক আছে, নিপেল চারটা দেখছেন। যাই হোক, আমার কথার উপর নির্ভর করে না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে ওলান পালান, ঠিক নিজ দায়িত্বে আইসা ওলান পালান সুন্দর মতো দেখে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এটা দেখলেন আপনারা 2 নম্বর বকনা, এটা একটা মুন্ডি বকনা। আর শুনেছেন 2 নম্বর এটা 6 মাসে প্রেগনেন্ট পড়ছে। তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। 5 মাস শেষ, 6 মাস রানিং। যদি 6 মাসের গাব না থাকে, এই গরুতে যে দাম হবে তার থেকে ডাবল টাকা আমি জরিমানা দেবো। আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর, এই 2টা বকনা বাচ্চা, 2টা আপনারা নিতে চাইলে জাকির ভাইয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখছেন 3 নম্বর বকনা, এটা একটু বড় সড় বকনা দেখছেন। জাকির ভাই 3 নম্বর এটা জাতমান বয়সটা? বাচ্চাটা অদাত বাচ্চা, চেকের গাব, চেক দিয়ে এসে নেবে। 3 মাসের শেষ হয়ে গেছে, সাইডে পড়েছে, দেখুন দর্শক ভাই এসে চেক দিয়ে নেবে, চেকে থাকলে দেবে, তাহলে নেওয়ার দরকার নাই। বন্ধুরা দেখছেন হলস্টাইন ফ্রিজিয়ান, আর কোনো নাভি কম্বল কিছুই নাই ভাই। তাহলে প্রেগনেন্ট পড়ছে 4 মাসে। জি। তো আমি আবারও বলছি, আপনারা অবশ্যই যেটা প্রেগনেন্ট থাকবে সেটা নিজ দায়িত্বে আইসা চেক দিয়ে নেবে, সমস্যা নাই, চেক দিয়ে নেবেন। আর পিছনের গেটআপটা কি, মাথার গেটআপটা কি, গোড়ের গলা কম্বল কিছুই নাই, ঠিক আছে না? বাচ্চাটা একটা জাত বাচ্চা কিনে সেটা আমাদের 4টা জায়গা 5টা 6টা থাকে, এই ব্যাপারগুলো আপনারা দেখে শুনে নেবেন। জি। আর 3 নম্বরে বকনার দামটা কেমন রাখছেন ভাই? এটা 1,35,000 টাকা দাম নেব ভাই। দাম দর করতে পারবে? হ্যাঁ ইনশাআল্লাহ দাম দর করতে পারবে। বন্ধুরা, 3 নম্বর
বকনা প্রেগনেন্ট 4 মাসে পড়ছে, দামটা শুনলেন 1,35,000। জি, আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারেন। মাশাআল্লাহ। 4 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, এটা জাকির ভাই 4 নম্বরে বকনাটা জাতমান বয়সটা? 4 নম্বরে বাচ্চাটা অদাঁত বাচ্চা, একটা ডাবল বিগ সাইজের বাচ্চা কিনা, সেটা দেখেন নাকটা গোলাপি, এই দিয়ে গাছটা হটাও, বেশ বড় সড়ো একটা বকনা দেখছেন। জি, বাচ্চাটা দেখেন নাকটা গোলাপি, আর মাথার গেটআপ কি, আর ওর দৃশ্যটাই অন্য ভাই। এটার বয়স কেমন হবে ভাই? এটা আর আড়াই মাসের বীজ দেওয়া আছে, চেক হবে না ভাই, আরো ধরেন 20-25 দিন গেলে চেক হবে। আচ্ছা বন্ধুরা, এটা আপনারা শুনেছেন, 2.5 মাসে বীজ দেওয়া আছে, তো অবশ্যই বকনা হিসাবে নিতে পারবেন। জি, আবার মনে করবেন না যে প্রেগনেন্ট আছে, কারণ অনেক ক্ষেত্রে প্রেগনেন্টটা নাও থাকতে পারে। যখন আমার বকনার কোনো গাবের কোনো গ্যারান্টি না, এখন 20-25 দিন পর আমি চেক দিয়ে দেবো। যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছে রাখবে, দরকার তো চেক দিয়ে নেবে। পালান ঠিক আছে ভাই? জি, ঠিক আছে। নিপিল 4টা, আর পিছনে গেটআপটা দেন, পিছনে মাথাটা কলসি বসে, ওলান পালান দেখে নেবেন, 5টা 6টা থাকে অনেক ক্ষেত্রে। বুঝতাল অরিজিনাল সাইড দিয়ে নিপিল আছে কিনা সেটা আমার দর্শককে দেখাই দেন আপনি। হ্যাঁ ঠিক আছে, নিপিল 4টা দেখছেন। আচ্ছা ঠিক আছে, ওলান পালান। তো বন্ধুরা দেখছেন 4 নম্বর বকনা। জাকির ভাই 4 নম্বরে এটার দামটা কেমন রাখছেন? বাচ্চাটা 1,55,000 টাকার দাম নেব ভাই। প্রতিটি বকনায় তো দাম দর করতে পারবে? জি, করতে পারবেন ইনশাআল্লাহ। তো শুনলেন 4 নম্বরের বকনার দাম জাকির ভাই চালেন 1,55,000। আপনারা আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবেন। তারপরে দেখছেন 5 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জাকির ভাই 5 নম্বর এটা জাতমান বয়সটা? 5 নম্বর বাচ্চাটা একটা বটার কোষ, একটা মুন্ডি বাচ্চা দেখেন, আর 4টে পাও কত মোটা, 4টে দুধের নিপিল দেখাই দেন, গলা কম্বল নাভি কিছুই নাই বাচ্চার গেটআপ কি সেটা আমার দর্শককে দেখাই দেন। তাহলে এটা মুন্ডি বাচ্চা? জি, মাথাটা দেখেন, অরিজিনাল মুন্ডি হইলে আপনি প্রোগ্রামে দেন, নাহলে আমি বাদ দিয়ে দিচ্ছি প্রোগ্রাম দিয়ে, বুঝতে পারলেন? অরিজিনাল বাচ্চা হইলে আপনি প্রোগ্রাম দেন। বয়সটা কেমন হবে জাকির ভাই? বয়সটা দাদু 14 মাসের কম হয় না ভাই। এই বাচ্চাটা বীজ দেওয়া আছে, ও কথা আমরা বলি না, বুঝিস? যে গরু চেকে না আসে তখন আমরা বলি না। 14 মাস হবে আর কি। জি, আর মাজাটা কি দেখেন, এই মাজাটা কলসি বসে। ওলান পালান কি অবস্থা ভাই? দেখেন 4টে নিপিল দেখাই দেন, 4টে আছে না 5টা আছে, আমার দর্শককে দেখাই দেন। ঠিক আছে, নেবেল 4টা দেখছেন, খুব ভালো করে সেটা দেখেন। ওলান পালান নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। 5টা থাকে নিপিল, 6টা থেকে যাচাই বাছাই করে নেবেন। আর প্রেগনেন্ট থাকলে অবশ্যই নিজ দায়িত্বে চেক করে নেবেন। বন্ধুরা দেখছেন 5 নম্বর বকনা, এটা বাচ্চা, বয়সটা শুনেছেন 14 মাস হবে। জাকির ভাই দামটা কেমন রাখছেন 5 নম্বর? দাম চাইছি 1,70,000 ভাই। বন্ধুরা 5 নম্বর বকনার দাম শুনলেন 1,70,000। জি, দেখছেন 6 নম্বর। জাকির ভাই 6 নম্বরের এটা জাতমান বয়সটা? ভাই এটা একটা ইন্ডিয়ান, একটা ফেলাকবি জাতের গরু, জার্সির মিক্স আছে। গরুটা দেখেন নাক চোখ সব গোলাপি ভাই। এই বকনা গরুটা 2 দাঁতের গরু, 5 মাস প্রেগনেন্ট। যে কোনো দর্শক ভাই এসে আমার চেক দিয়ে নেবে, চেকে থাকলে নেবে, নাইলে এই গরুদের দাম হবে তার থেকে আমি ডাবল টাকা আমি জরিমানা হইবে। তাহলে দাঁতে আছে 2টা, 5 মাসের প্রেগনেন্ট। জি বন্ধুরা অবশ্যই প্রেগনেন্ট যেটা দেখবেন আপনারা শুনবেন, সেটা অবশ্যই নিজ দায়িত্বে চেক দিয়ে নেবেন। প্রয়োজনে এখানে এসে চেক দিয়ে নেবেন, বা যেখান থেকে নিন চেক দিয়ে নেবেন। ওনার বাড়িতে চেক দিয়ে আমার টাকা পাঠাই দেবেন। বাড়িতে নেওয়ার পরেও চেক দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাজাটা দেখেন, মাথা থেকে পিছন সাইডটা, ওলান পালান ঠিক আছে। পালান একটু র্যাক পরিচয় দেখেন, বকনা গরু তো দেখেন পালান আসছে 5 মাসের গাব। 5 মাসের গাব না থাকলে 5 লাখ টাকা জরিমানা হইবে আমার, চেক দিয়ে নেবে আমার। বন্ধুরা দেখছেন 6 নম্বর। আর কোনো নাভি কম্বল নাই, ওর দিনে ফেলাকবি দেন, মুখটা দিক তাকান, ফেলাকবির সাথে জার্সির মিক্স আছে গরুটা। এই যে বকনা গরুটা দেখেন, হ্যাঁ দাঁতে 2টা, প্রেগন্যান্ট আছে। 6 মাস হবে না? 5 মাস প্রেগন্যান্ট, 5 মাস প্রেগন্যান্ট ভাই। তো জাকির ভাই 6 নম্বর প্রেগন্যান্ট, এটার দাম কেমন রাখছেন? এটা 1,35,000 টাকা দাম নেব। বন্ধুরা 6 নম্বর প্রেগন্যান্ট, এই গরুটা যদি 3-4 মাস খাওয়ায়, এই গরুটা 3 লাখের গরু হবে যদি আল্লাহ বাঁচাই রাখে। আচ্ছা 6 নম্বর প্রেগন্যান্ট 1,35,000। জি, তারপরে দেখছেন এটা 7 নম্বর। 7 নম্বর এই বকনাটা জাতমান বয়সটা জাকির ভাই? 7 নম্বর বাচ্চাটা ভাই একদম 12 থেকে 13 মাস বয়স, আর 2 মাস বা 3 মাস গেলে হেঁটে আসবে। একটা জার্সির সাথে কিন্তু একটা ফ্রিজেমের একটু মিক্স আছে দেখেন, জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের মিক্স আছে। মিক্স আছে, যেটা আছে সেটা সত্যি বলতে হবে ভাই। আচ্ছা কানে পশম কত দেখেন, গোটার জাতমান সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ কিন্তু খারাপ না। বাচ্চাটার হাত পা গুনে দেখেন লম্বা চড়া কতখানি,
এক কথায় রেডি বাচ্চা ভাই। স্বল্প সময়ে হিটে আসতে পারে আশা করা যাচ্ছে। জি, নিপিল 4টে আছে, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। বয়স 12 মাস 13 মাস, 12 মাস হইতে 13 মাস হইতে পারে, 1 মাস কম বেশি হইতে পারে ভাই। আচ্ছা, দামটা কেমন আছেন ভাই? এটার দাম চাই 85,000 টাকা ভাই। বন্ধুরা দেখছেন আপনারা 7 নম্বর বকনা, 7 নম্বরের বকনার দাম শুনলেন 85,000। জি, আর দেখছেন 8 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাহলে জাকির ভাই প্রতিটি বকনা বা প্রেগনেন্ট সুস্থ সবল আশা করা যাচ্ছে। জি, 8 নম্বরে এই বকনাটা জাতমান বয়সটা ভাই? এটা প্রোগ্রামের লাস্টেই গরু। এই 8 নম্বর বাচ্চাটা ধরেন 9 থেকে 10 মাস বয়স হবে ভাই। আচ্ছা, 9 থেকে 10 মাস। এটা দেখেন গলাটা একদম একদম রাধাহাট গলা, বাচ্চাটা মাথাটা গোল, কানের দিক তাকান, জাতমানটা চারটে নিফিল সাদা, পারকুট্টু সবই সাদা ভাই। আচ্ছা, গলাটা চিকন সরু পিছনে গলা দেখেন, হ্যাঁ নাভিটা পিছনে দেন দেখছেন? গেটআপটা কত সুন্দর। চলুন একটু ঘুরে দেখি। আর মাথা থেকে পেছন সাইডটা দেখেন। হ্যাঁ, চারটে নিফিলও দেখা দেন একদম দুধের মতন সাদা ভাই। লেজটা গিরের উপরে আছে কিনা সেটা আমার দর্শককে দেখাই দেন। ঠিক আছে, তো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। খুবই জাতমানটা খুবই ভালো ভাই। ওলান পালান ঠিক আছে, নিপিল 4টা ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন 8 নম্বর বকনা। জাকির ভাই দামটা কেমন রাখছেন? বাচ্চাটার দাম রাখছেন 76,000 টাকা ভাই। তাহলে আজকে প্রতিটি বকনা বা প্রেগনেন্ট কিছুটা দাম দর করে নিতে পারবে। জি ইনশাল্লাহ। বন্ধুরা শুনলেন 8 নম্বর এই বাচ্চাটার দাম জাকির ভাই চাইলেন 76,000। জি, আপনারা প্রতিটি বকনা বা প্রেগনেন্ট কিছুটা আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবেন। জি ভাই, দর্শকের উদ্দেশ্যে বলার কি আছে, দর্শক যদি আইসা আমার কাছে দেখে শুনিয়ে নেয় সেটা মনে করি দাদু আলহামদুলিল্লাহ ভালো। অবশ্যই নিজ দায়িত্বে এসে যাচাই বাছাই করে হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নিলেন সেটাই ভালো। আর যদি কোনো প্রবাসী ভাই না আসতে পারে, তার যদি কোনো বাড়িতে কোনো গার্জিয়ান থাকে আমার কাছে পাঠাই দেবে, থাকবে, আইসা দেখে শুনে তারপর নেবে গরু আমার। তো যে কোনো সময় আসলে আপনাদের এখানে বকনা বা প্রেগনেন্ট পাওয়া যাবে। জি ইনশাল্লাহ পাওয়া যাবে। জাকির ভাই সময়টার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।